Hello students, welcome to LRNR Classes. My name is Noureen and today we are going to learn class 7 lesson 1 the book of nature written by JAWAHARLAL NEHRU. So students, আমরা আমাদের টেক্সটটি শুরু করার আগে অথর সম্পর্কে দু এক কথা জেনে নেব। তো পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন একজন গ্রেট ফ্রিডম ফাইটার এবং তিনি আমাদের প্রথম ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়ার ফার্স্ট প্রাইম মিনিস্টারও ছিলেন। তো জওহরলাল নেহেরু একজন শুধুমাত্র সোশ্যাল ওয়ার্কারই নন, তিনি একজন ভালো লেখকও ছিলেন। তার কয়েকটি বিশেষ লেখার মধ্যে উল্লেখযোগ্য হল দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, দ্য গ্লিম্পস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি। আমাদের যে পাঠ্য, এই পাঠ্যটি অথর তার কন্যা ইন্দিরাকে লিখেছিলেন চিঠি হিসাবে। সেই চিঠিটি তিনি লিখেছিলেন লেট 1920s-এ, যেটি ছিল একটি সিরিজ অফ লেটার্স। এই সিরিজ অফ লেটার্সগুলোকে পরবর্তীকালে একটি গ্রন্থের আকারে প্রকাশ করা হয়, যেটির নাম লেটার্স ফ্রম আ ফাদার টু হিজ ডটার। সো স্টুডেন্টস, আমাদের টেক্সট দ্য বুক অফ নেচার এটি যেরকম একটি সিরিজ অফ লেটারের একটি উদ্ধৃতাংশ, এই ধরনের টেক্সটগুলোকে আমরা লিটারেরি টার্মে বলে থেকে থাকি এপিস্টোলারি নভেল। হোয়াট? এপিস্টোলারি নভেল। এপিস্টোলারি নভেল বা এপিস্টোলারি স্টোরিজ। এই এপিস্টোলারি স্টোরিজ বা এপিস্টোলারি নভেল বলতে কি বোঝায়? এই নভেলের বিষয়বস্তু বা ভিত্তি এটা হয়ে থেকে থাকে কোনো ডকুমেন্টস। কোন ধরনের ডকুমেন্টসগুলো আমাদের এই নভেলের বিষয়বস্তু বা ভিত্তি হয়ে থেকে থাকে? না, যে ধরনের ডকুমেন্টসগুলো আমরা দেখে থাকি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে কোনো লেটার লিখছে, কিংবা কোনো ব্যক্তির নিজস্ব কোনো পার্সোনাল ডায়েরির পেজ থেকে আমরা কোনো নভেল কিংবা কোনো স্টোরি পড়ে থেকে থাকি, সেই ধরনের ডকুমেন্টারি কোনো রাইটিং বা স্টোরিজগুলোকে আমরা এপিস্টোলারি নভেল বলে থেকে থাকি। তো এপিস্টোলারি নভেলের ডকুমেন্টের সাবজেক্টস হয়ে থেকে থাকে কারোর লেখা কোনো লেটার্স কিংবা কারোর ডায়েরির পেজেস। এরপর আমরা সরাসরি আমাদের টেক্সটে চলে যাব, যেখানে আমরা এই টেক্সটের লাইন বাই লাইন মিনিং এবং তার কিছু ওয়ার্ড নোট সম্পর্কে জেনে নেব। সো স্টুডেন্টস, চলো এবার আমরা নিজেদের পাঠ্যটি শুরু করি। When you and I are together, you often ask me questions about many things. যখন তুমি এবং আমি, এখানে তুমি অর্থাৎ অথর নিজের কন্যা ইন্দিরাকে বলেছেন এবং আমি অর্থাৎ অথর নিজে হিমসেলফ। তুমি এবং আমি যখন একসাথে থাকতাম তখন তুমি আমাকে অফেন মিন্স প্রায়শই আমাকে কোয়েশ্চেন করতে অনেক কিছু জিনিস সম্পর্কে, অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দেম, এবং আমি সেগুলো উত্তর দিতে চেষ্টা করতাম। Now that you are at Mussoorie and I am in Allahabad, এখন যেহেতু তুমি অর্থাৎ অথরের কন্যা ইন্দিরা মুসৌরিতে আছে এবং আই মিন্স অথর এলাহাবাদে আছেন, উই ক্যানট হ্যাভ দিস টক্স, আমরা এই ধরনের কোনো কথা বলতে পারি না। I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth, এবং আমি তোমাকে সময়ে সময়ে ছোট ছোট পরিমাণ করে আমাদের এই পৃথিবীর ইতিহাস অর্থাৎ পৃথিবীর গল্প, পৃথিবীর সৃষ্টির গল্প সম্পর্কে বলবো, অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ গ্রেট অ্যান্ড স্মল ইনটু হুইচ ইট ইজ ডিভাইডেড। এই যে পৃথিবী, যেটি ছোট বড় নানা ধরনের দেশের মধ্যে বিভক্ত রয়েছে, সেই দেশ এবং এই সম্পূর্ণ পৃথিবীর ইতিহাস সম্পর্কে লেখক চিঠির মাধ্যমে তার কন্যাকে বলার কথা উল্লেখ করেছেন। You have read a little about English history and Indian history. তুমি ইংলিশ হিস্ট্রি অর্থাৎ ইংল্যান্ডের হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি অর্থাৎ ভারতীয় ইতিহাস সম্পর্কে পড়েছ। But England is only a little island and India though a big country. কিন্তু এই ইংল্যান্ড যেটি একটি ছোট দ্বীপ এবং ভারত যেটি একটি বৃহৎ একটি দেশ, is only a small part of the earth's surface. এই দুটি এই বৃহৎ একটি পৃথিবীর ক্ষুদ্র একটি অংশ মাত্র। If we want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the peoples that have inhabited it.
and not merely one little country where we may have been born. এবং আমরা এই পৃথিবীর সম্পর্কে, পৃথিবীর ইতিহাস, পৃথিবীর সৃষ্টির ইতিহাস সম্পর্কে যদি জানতে চাই, তাহলে শুধুমাত্র আমরা যে দেশে জন্মেছি সেই দেশ সম্পর্কে জানলেই হবে না, আমাদের এই সমগ্র পৃথিবী, তাতে বসবাসকারী মানুষজন এবং এই পৃথিবীর মধ্যে যে ছোট বড় নানা ধরনের দেশ রয়েছে সেই সমস্ত কিছু সম্পর্কে জানতে হবে। I am afraid I can only tell you very little in these letters of mine. আমি ভীত এই জন্য যে আমি এই সমস্ত লেটারগুলোতে, অর্থাৎ আমার এই চিঠিগুলোতে আমি তোমাকে এই পৃথিবীর সৃষ্টির ইতিহাস সম্পর্কে খুবই কিঞ্চিত পরিমাণ বলতে পারবো। বাট দ্যাট লিটল আই হোপ উইল ইন্টারেস্ট ইউ অ্যান্ড মেক ইউ থিঙ্ক দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ হোল। কিন্তু এই সামান্য পরিমাণ, অর্থাৎ এই কিঞ্চিত পরিমাণই যে আমি পৃথিবী সৃষ্টির ইতিহাস তোমাকে চিঠির মাধ্যমে জানাবো, আমি আশা করছি এইটি তোমার মধ্যে আগ্রহ সঞ্চার করবে, যেটি তোমাকে পৃথিবীটিকে একটি সমগ্রভাবে ভাবতে সাহায্য করবে। অ্যান্ড অফ আদার্স পিপল ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার, এবং এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষজনকে নিজেদের অর্থাৎ আমাদের ভাই এবং বোন হিসেবে ভাবতে সাহায্য করবে। When you grow up, you will read about the story of the earth and her peoples in fat book. যখন তুমি বড় হবে তখন এই পৃথিবী এবং পৃথিবীর মানুষ সম্পর্কে কোনো মোটা বইয়ে পড়বে। And you will find it more interesting than any other story or novel that you may have read. এবং তুমি এই পৃথিবীর সৃষ্টির ইতিহাস এবং তার মানুষ সম্পর্কে যে গল্প, সেটিকে অনেক বেশি আকর্ষণীয় মনে করবে অন্য কোনো গল্প কিংবা গ্রন্থের গল্পের তুলনায়। You know of course that our earth is very very old, millions and millions of years old. তুমি জানো অবশ্যই যে আমাদের এই পৃথিবী অনেক অনেক পুরাতন, মিলিয়ন্স এবং মিলিয়ন্স ইয়ার্স, অনেক মিলিয়ন এবং মিলিয়ন বছর পুরাতন। অ্যান্ড ফর আ লং লং টাইম দেয়ার ওয়ার নো মেন অ্যান্ড ওমেন লিভিং ইন ইট, এবং অনেক দীর্ঘ সময় পর্যন্ত কোনো মানব, কোনো পুরুষ কিংবা কোনো নারী, অর্থাৎ কোনো মানব জাতি এখানে বসবাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার ওয়ার অনলি অ্যানিমালস, মানব জাতির এই পৃথিবীতে আগমনের আগে শুধুমাত্র এখানে প্রাণীরা বসবাস করত। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমালস দেয়ার ওয়াজ আ টাইম হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, এবং প্রাণীদের এই পৃথিবীতে আসার আগে এই পৃথিবীর মধ্যে কোনো ধরনের প্রাণের কোনো অস্তিত্বই ছিল না। It is difficult to imagine this world of ours, which is so full today of all kinds of animals and men, to be without them. এটা অবশ্যই আমাদের পক্ষে কল্পনা করা খুব কঠিন বিষয় যে আমাদের পৃথিবীটা একদিন, যেটি এখন সমস্ত ধরনের মানব জাতি এবং বিভিন্ন ধরনের জীবজন্তু, পশু পাখি সমস্ত কিছু দিয়ে যে এতটা ভরপুর, সেই পৃথিবীতে একদিন যে কোনো প্রাণীর অস্তিত্ব ছিল না, এটি কল্পনা করা আমাদের পক্ষে একটু কঠিন বিষয়। বাট সায়েন্টিস্টস অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. কিন্তু বিজ্ঞানী এবং যে সমস্ত মানুষেরা পৃথিবীর এই সৃষ্টিতত্ত্বের ইতিহাস সম্পর্কে গবেষণা কিংবা স্টাডি করেছেন, তাদের কথানুসারে পৃথিবী একসময় এমন একটি তপ্ত গ্রহ ছিল যেখানে কোনো ধরনের প্রাণের অস্তিত্ব থাকাটা সম্ভব ছিল না। And if we read their books and study the rocks and the fossils, we can ourselves see that this must have been so. এবং আমরা যদি তাদের কোনো গবেষণা, তাদের কোনো স্টাডি পড়ি এবং কোনো প্রস্তর কিংবা কোনো জীবাশ্মর দেখি, তাহলে আমরা এটা বিশ্বাস করব যে, অর্থাৎ আমরা এটা মানতে বাধ্য হব যে পৃথিবী সৃষ্টির আদি লগ্নে পৃথিবীর এইরকমই কিছু একটা অবস্থা ছিল। এখানে ফসিলস অর্থাৎ দ্য রিমেন্স অফ ওল্ড অ্যানিম্যালস, অর্থাৎ আগের বহুকাল আগে পৃথিবীতে যখন কোনো প্রাণী, কোনো জীবজন্তু
তাদের মারা যেত, তাদের দেহাবশেষ থেকে যে ছাপ কোনো প্রস্তরখণ্ডের ওপর অবশিষ্ট হিসেবে রয়ে যেত তাকে আমরা ফসিলস বা জীবাশ্ম বলে থাকি। সো স্টুডেন্টস, এখানে আজ আমরা আমাদের টেক্সট অর দ্য বুক অফ নেচারের ফার্স্ট পার্টটি শেষ করলাম। এই টেক্সট সংক্রান্ত কোনো কন্টেক্সচুয়াল কোয়েশ্চেন, এমসিকিউস এবং তার অ্যান্সার্স কিংবা নোটস পেতে হলে গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ LRNR অ্যাপটি ডাউনলোড করো। থ্যাংকস ফর ওয়াচিং।